আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গ্রীষ্মের অত্যন্ত তাপদাহে মানুষ যেন হাঁপিয়ে উঠেছে। সেই সাথে আমাদের শরীর যেন অধিক তেল মশলা না খেয়ে হাঁপিয়ে না ওঠে। এজন্য বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি খুবই সাদামাঠা একটি রেসিপি, ঢেঁড়স ভর্তা। অধিক তেল মশলাযুক্ত খাবার অনেক সময় আমাদের খেতেও ইচ্ছা করে না, আবার সেটা স্বাস্থ্যের জন্যও খারাপ। এই জন্য এই গরমে আমি আজ আপনাদের করে দেখাবো স্বাস্থ্যসম্মতভাবে অল্প মশলায় ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স ঠান্ডা তরকারি এবং তাতে যদি খুব সামান্য সামান্য মশলা দিয়ে আমরা গ্রহণ করি, তাহলে এটি হবে স্বাস্থ্যের জন্য এই গরমে খুবই উপাদেয় একটি খাবার। চলুন বন্ধুরা, দেখে নিই কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে আমরা ঢেঁড়স ভর্তা করতে পারি। বন্ধুরা, আমি এখানে হাফ কেজি ঢেঁড়স নিয়ে নিয়েছি। এই ঢেঁড়স গুলা প্রথমে আমি খুব সুন্দরভাবে ধুয়ে ফেলবো। আমি একটি কথা আপনাদের বলেছি, স্বাস্থ্যসম্মতভাবে ঢেঁড়স ভর্তা। হ্যাঁ বন্ধুরা, আমি স্বাস্থ্যসম্মতভাবে বলেছি এই কারণে, যে কোনো ভর্তা করতে গেলে তার প্রথম থেকে শেষ পর্যন্ত গ্রহণ করতে হয় অধিক সতর্কতা। আমরা জানি অধিক তাপে জীবাণু নষ্ট হয়ে যায়, কিন্তু যেহেতু আমরা ভর্তা করি, ভর্তায় আমরা সবজিটি হালকা সিদ্ধ করে নিই। এ কারণে এতে জীবাণু আক্রমণ করার প্রবণতা খুব বেশি দেখা যায়। এজন্য আমরা ভর্তা তৈরি করার সময় পুরা রেসিপিটি অধিক সতর্কতার সাথে না করলে যে কোনো সময় ঘটতে পারে আপনার পেটের দুর্ঘটনা। কাজেই ভর্তা তৈরির সময় বাড়তি সতর্ক হওয়া খুবই জরুরি। ঢেঁড়সে পানি দিয়ে আমি অল্প কিছু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, কারণ ঢেঁড়সে যদি কোনো জীবাণু থাকে তাহলে সেটা চলে যাবে। আমি ঢেঁড়স গুলা কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। এখন আমি এগুলা ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আপনারা সবজি কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। এখন একটি সসপ্যানে আমি এই ঢেঁড়সগুলা দিয়ে দিব। আপনারা চাইলে এর ভিতরে সামান্য পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, আবার না চাইলে খুব অল্প আঁচে পানি ছাড়াও সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে সামান্য পানি ব্যবহার করছি, দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, 10 মিনিট খুব অল্প জালে ঢেকে এভাবে আমি ঢেঁড়সগুলা সিদ্ধ করে নিয়েছি। দেখুন হয়ে গেছে। যখন দেখবেন সবজির তলায় কোনো পানি নাই এবং সবজির কালার হালকা চেঞ্জ হয়েছে, তখন মনে করবেন সবজি সিদ্ধ হয়ে গেছে। তার মানে আমার ঢেঁড়সগুলা এখন সিদ্ধ হয়ে গেছে। এখন ভর্তা করার পালা। এই ভর্তা করার জন্য আমি প্রথমে কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই তিনটি উপকরণ আমি খুব ভালোভাবে হাত দিয়ে একটু কচলে নিব। আমি এখানে শুকনা মরিচ রেখেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে শুকনা মরিচ রেখেছি। আপনারা শুকনা মরিচ দিয়েও ভর্তা করতে পারেন, কিন্তু আমি বলবো করবেন না, কারণ শুকনা মরিচে যে কোনো ভর্তা খুব ভালো লাগলেও এটি স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। এজন্য মাঝে মাঝে আপনারা শুকনা মরিচ দিয়ে ভর্তা খেতে পারেন, কিন্তু এটা রেগুলার অভ্যাসে পরিণত করবেন না। এরপরে দিয়ে দিচ্ছি ভর্তার মেন আকর্ষণ, সরিষার তেল। আরো কিছুক্ষণ আমি ভালোভাবে একটু মেখে নিব। এখন সিদ্ধ হওয়া ঢেঁড়সগুলো আমি ঢেলে দিচ্ছি। হাতের ছোঁয়া না লাগলে কোনো ভর্তাই কিন্তু ভালো হয় না। আমি টুকরা করা ঢেঁড়সগুলা এখন এভাবে ভেঙে ভেঙে দিব। এখনো বেশ গরম আছে, এ কারণে আমার একটু অসুবিধা হচ্ছে, তারপরও আমি চেষ্টা করছি ঢেঁড়সগুলা ভেঙে ফেলার জন্য।
এই যে বন্ধুরা ঢেঁড়স ভাঙা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ কাঁচামরিচ মাখানো মশলার সাথে আমি খুব ভালোভাবে ঢেঁড়স মেখে ফেলবো। এই যে বন্ধু তৈরি করে ফেললাম স্বাস্থ্যসম্মত উপায়ে ঢেঁড়স ভর্তা। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে আরো এমন অনেক ভিডিও আছে যেগুলো আমার চ্যানেল ঘুরে আপনারা দেখে আসতে পারেন, হয়তো কোনো ভিডিও আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, এই গরমে সুস্থ থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন এই কামনায় খোদা হাফেজ।